আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমরা দেখব লোয়ার লোফার। এই লোফারটা কীভাবে অ্যাটাচ করতে হয়। যেহেতু আমি লাইনে একজন সুপারভাইজার, তো আমার সেরকম মেশিনের মানে মেনটেন্যান্স ব্যাপারে এত আইডিয়া আমার নাই। তো আমার লাইনে একটা মেশিনের সমস্যা, একটা লোফারের সমস্যা হওয়ার কারণে এক মেকানিক নিয়ে আসি এবং একটা নতুন এই যে ইনটেক প্যাকেট থেকে আমরা ছিঁড়ি একটা নতুন লোফার। তো এই লোফারটা আমি মেকানিকের সাথে পরামর্শ করি যে এটা আমি অ্যাটাচ করব, আমাকে দেন। তো মেকানিক আমার সাথে থাকে এবং এটা আমি অ্যাটাচ করি। তো এটা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে মেকানিক মূলত যে টিপসটা আমার কাছে দিছিল যে আপনি লোফারটা অ্যাটাচ করার আগে, স্ক্রু টাইট দেওয়ার আগে আপনি সুতাটা ভরে নেন। যেহেতু সুতাটা ভরে নিলে হচ্ছে কি পরে আর এই সময়টা অযথা সময়টা আর যায় না। এটা আগে মানে লোফারটা লাগানো অবস্থায় সুতা লাগাইতে যদি 20 সেকেন্ড লাগে, তো লোফারটা খোলা অবস্থায় 5 সেকেন্ডে হয়, এরকম একটা আর কি। তো আমি সুতাটা লাগানোর পরে লোফারটা বসাইলাম। তো বসানোর পরে এই হচ্ছে বসানোর সিস্টেম। ওখানে একটা ঘাট আছে, এই ঘাটটা হচ্ছে উপর থেকে ধরে নিচের দিকে একটু চাপ দিলে লোফারটা বসে যায়। তো বসানোর পরে এই স্ক্রু টাইট দিচ্ছি। যেহেতু আমি নতুন ছিলাম, যেহেতু নতুন বলতে কি যে এই কাজে নতুন, এটা আমি সেরকম আগে কখনো করা হয় নাই। তো এই যে যার কারণে বারবার হাত থেকে ড্রাইভারটা পিছলে যাচ্ছিলো। তারপরে মেকানিক যথেষ্ট সময় দিচ্ছে, যেহেতু লাইন ছুটি ছিল, তখন লাইন ছুটি দেরি হবে বিদায় লাইন ছুটির পরে আমি কাজটা করেছি আর কি। তো যার কারণে আমাকে ভরপুর সময়টা দিতে পারছিল। এই যে লোফারটা অ্যাটাচ হয়ে গেছে, অ্যাটাচ হওয়ার পরে হচ্ছে এই মেকানিক, আমাদের সোহেল স্যার, এই মেকানিক হচ্ছে চেক দিচ্ছে যে আসলে লোফারটা লাগানো হয়েছে কি না, কিংবা টাইমিংটা কোনো এলোমেলো হয়ে গেল কি না, এটা উনি চেক দিচ্ছে। চেক দেওয়ার পরে আমাকে ফাইনালি যখন জানায় যে হয়ে গেছে, তারপরে হচ্ছে আমি এটা প্লেটটা, মেশিনে যে প্লেট আছে এই প্লেটটা আমি অ্যাটাচ করে দিই। এই হচ্ছে প্লেট। প্লেটে মূলত 2টা স্ক্রু থাকে, আর লোফারে একটাই স্ক্রু ছিল, কীভাবে একটাই থাকে। একটা হচ্ছে স্ক্রু টাইট দেওয়ার পরে ওই লোফারটা হয়ে গেছে, আর প্লেটে মূলত 2টা স্ক্রু ছিল। তো এই